What's up guys? Welcome to my channel and good evening. আজকে আমি বাড়িতে রিভিউ করছি চকো ভলক্যানো যেটা বাড়িতে বানানো হয়েছে আর খুবই সুন্দর বানানো হয়েছে। আপনি দেখলে বুঝতে পারবেন এটা বাড়িতে বানানো হয়েছে, একদম বাইরের দোকানের মতো। খুবই সুন্দর হয়েছে। আপনি যদি বাড়িতে টেস্ট করে দেখেন নিশ্চয়ই এখানে দোকানদারে কমই হয়ে যাবে আর এখানে ভিড় আরো বেড়ে যাবে। আপনি বাড়িতে টেস্ট করবেন আর জিনিসটা খেয়ে আমি বলছি আপনাকে কেমন হয়েছে। আশা করি খুবই ভালো লাগবে। না, চকলেটটা খুবই সুন্দর হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে। ভাবছিলাম হয়তো ভালো হয়নি, না নিশ্চয়ই খুবই ভালো হয়েছে। এই যে আমি একটু বাইট নিয়েছি, না দুর্দান্ত দুর্দান্ত। আপনি বাড়িতে বানিয়ে খাই টেস্ট করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর বাড়িতে বানিয়ে দেখবেন, মন ছুঁয়ে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। সো থ্যাংক ইউ।